সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সুন্দরবন বিডি ফিশিং চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি আসছি গাজীপুর জেলায় অবস্থিত মরিচারচালা লেকে মাছ শিকারের প্রতিযোগিতা চলতেছে। আজকে প্রতিযোগিতা প্রতি পয়েন্টের মূল্য ৮,০০০ টাকা করে, সময় ১২ ঘন্টা। প্রতি পয়েন্টে ২টি করে বড়শি ফেলা যাবে। এখানে মোট সিটের সংখ্যা হলো ২৪টি। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি বেঁধে মাছ শিকার করতেছেন, বসে আছেন। তো দর্শক, এখানে একটি মাছ হিট করেছে আমাদের নরুনের এক শিকারী ভাই। দেখা যাক মাছটি কি মাছ এবং কত বড় মাছ। দর্শক, এখানে বাইরের কোনো মাছ নেই, সব গাজীপুর জেলায় চাষ করা মাছই। তো দর্শক, এখানে বেশ খুব বড় সাইজের মাছ নেই। এখানে মাছ আছে 5 কেজি 6 কেজি থেকে 1 কেজি হাফ কেজি পর্যন্ত মাছ আছে। খুব বেশি বড় মাছ নাই এখানে, সর্বোচ্চ 5-6 কেজি, 6 কেজির উপরে কোনো মাছ নেই। তো দর্শক, এখানে সব ধরনের মাছ আছে: কালীবস, রুই, কাতলা, মৃগেল, ব্রিগেড এবং কার্পু, মিনার কাপ, সব ধরনের মাছ আছে এখানে। তো সকাল সন্ধ্যার খেলা এখানে এই লেকের মাঝে এই দ্বিতীয় খেলা চলতেছে। আজকে 25 তারিখ, ফেব্রুয়ারির 25 তারিখ। আর আজকে পুকুর মালিক সবুজ ভাই উনি ঘোষণা দিছে আগামী খেলা 11ই মার্চ মাসের 11 তারিখে খেলা দিয়েছে। তো টিকিট মূল্য করা হয়েছে 7,000 টাকা করে, সময় 12 ঘন্টা। তো দর্শক, যদি শিকারী ভাইদের উদ্দেশ্য করে বলছি, যদি কোনো শিকারী ভাই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান, তাহলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কয়েকটি মাছ শিকার দেখাবো। একটা ব্রিগেড মাছ শিকার করলো মোটামুটি 3 কেজি থেকে 3.5 একটি ব্রিগেড মাছ হিট করলো। এটা বডি হিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বডি হিট হয়েছে মাছটি কেসিং করা হয়ে গেল। দর্শক, আমরা এই ভিডিওর মাধ্যমে কয়েকটি মাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কয়েকটি মাছ হিট, এই যে দ্বিতীয় হিট আমরা দেখতেছি। দেখুন, এখানে বেশ দর্শক আছেন, সবাই বসে বসে মাছ শিকার দেখতেছেন। এর মাঝে এই এক ভাই, উনিও টিকিট কিনছেন, ওনারা আসছেন মাছ শিকারে। তো শুনুন তার মুখ থেকে কি পাইছেন। কতগুলো হইব আনুমানিক? হ্যাঁ, 10-12টা না? দর্শক, কথা বলতে বলতে এর মাঝে আর এক শিকারী ভাই কথা বলতে সিটেই। দেখা যাক মাছটি কি মাছ এবং কত বড় মাছ, আমরা দেখতে থাকি। হ্যাঁ, ওই আইসি ভাই। দর্শক, মাছটি কি মাছ এখন আমরা স্পষ্ট হয়ে দেখতে পাইনি। হ্যাঁ দর্শক, মাছটি একটি ঘাস কাপ, বেশ মোটামুটি সাইজের একটি ঘাস কাপ, হয়তো 2.5-3 কেজি এরকম হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি বেশ ছুটাছুটি করতেছে। হয়তো বা কিছুক্ষণের মধ্যেই আমরা কেসিং করা দেখতে পাবো। বেশ ছুটাছুটি করতেছে।
গাছ কাপ না এটা গাছ কাপ না লেকটি আসলে খুব গ্রামের পরিবেশে তাড়াতাড়ি দুটাও না মাছটি ক্যাচিং হয়ে গেল। মোটামুটি ভালো সাইজের একটি গাছ কাপ মাছ। আপনাকে ওটা কেটে দেন, ওটা যাইব কাপড়ে। মাছটি আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন দেখুন 2 নম্বর মাছটি মোটামুটি কেসিং হয়ে গেল। এখন কাপাসিয়ার শিকারী ব্যাপারী সাপ উনি একটি মাছ হিট করেছে। দেখা যাক মাছটি কি মাছ এবং কত বড় মাছ। এখানে আসলে খুব বড় সাইজের মাছ নেই, সেটা আপনাদের ভিডিওর শুরু থেকেই বললাম। 2 কেজি 3 কেজি 5 কেজি 7 কেজি 5 কেজি 6 কেজির উপরে কোনো মাছ নেই। যে এটা একটা রুই মাছ হিট করলো, মোটামুটি কেজি আনে হইতে পারে, কেজি আনে ওজন হওয়ার সম্ভাবনা আছে আর কি, 1 কেজির উপরে হবে না। রুই মাছ এখন আরও একটি হিট করেছে, আরও এক শিকারি ভাই। আপনারা দেখুন এর আগে এর পাশের ভাই একটি মাছ, একটু আগে যে মাছটি উড়াইলো গাছ কাপ, এর পাশের ভাই আবার আর একটি মাছ হিট করেছে পরপর। জায়গাতে সবচেয়ে সুবিধা হলো মাছে মুখে খায় এবং পর্যাপ্ত পরিমাণ মাছ আছে এবং মাছ হিটের পর হিট হইতেই আছে। এখানে মাছ শিকার করতে আসলে এই একটা সুবিধা যে মাছ হবে এটা নিশ্চিত। এরপর যদি না পায় তাহলে এটা ভাগ্য খারাপ, কিছু করার নাই। সবাই মাছ পাইতেছে এবং যথেষ্ট পরিমাণ মাছ পাইতেছে। দর্শক দেখুন একটি ঘাস খাপ বেশ জেংলা দিচ্ছে, এটাও বেশ মোটামুটি ভালো সাইজের ঘাস খাপ, হয়তো 3.5 কেজি বা 4 কেজি এরকম মতো ওজন হতে পারে। তো ঘাস কাপ 4 কেজি 5 কেজির উপরে নেই। ঘাস কাপ 2 কেজি থেকে 5 কেজির মধ্যে ঘাস কাপ আছে। ব্রিগেড 2 কেজি থেকে 5 কেজির মধ্যেই। কাতলা মাছ আছে 2 কেজি থেকে 6 কেজি পর্যন্ত। এর মাঝে 2.5 কেজি আছে, 3 কেজি আছে, 5 কেজি আছে, 6 কেজি আছে, 4 কেজি আছে, এরকম সাইজ কাতলা আছে। আর মাছে সবচেয়ে বেশি মুখে খায়, এটাই সবচেয়ে বেশি আনন্দের ব্যাপার। আর দর্শক ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, সাথে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে প্রতিনিয়ত আপডেটগুলো আপনাদের কাছে চলে যায়। আর যেখান থেকে দেখছেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসছি আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।